বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল হ্যালো ভিউয়ার্স, খেলা। আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি একটি ওয়্যারলেস স্পিকারের রিভিউ নিয়ে হাজির হয়েছি। আপনারা যারা খুব অল্প দামের মধ্যে একটি ভালো মানের ওয়্যারলেস স্পিকার ব্যবহার করতে চান, তারা অবশ্যই ভিডিওটি দেখতে পারেন। আশা করি আপনি এই ভিডিওটি দেখে একটি ওয়্যারলেস স্পিকার সম্পর্কে আপনি বিস্তারিত জানতে পারবেন। তো যাই হোক, এই স্পিকারের দাম কত এবং কি কি অপশন আছে এই স্পিকারে, আমি সম্পূর্ণ বিষয়গুলো এই ভিডিওতে একদম আপনাদের বুঝিয়ে দেব। আপনারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আশা করি এই ভিডিওতে আপনারা একদম কম দামে স্পিকারে কি কি ধরনের অপশন থাকে সেটি আপনারা জানতে পারবেন। তো প্রথমে আমি এই স্পিকারের দামটা বলে নেব। আপনারা এখানে দেখতে পাচ্ছেন স্পিকারটা আমার এখন হাতে। এই স্পিকারের দাম হচ্ছে অনলি ফর 500 টাকা। 500 টাকার মধ্যে যারা ওয়্যারলেস স্পিকার নিতে চান তারা অবশ্যই এই স্পিকারটা নিতে পারেন। আর কি কি স্পিকারে অপশন থাকছে আমি আপনাদের এখন সে বিষয়টি ক্লিয়ার করে দেব। এখানে দেখতে পাচ্ছেন যে ট্রু ওয়্যারলেস স্টিরিও যে অপশনটা রয়েছে, যার কারণে আপনাদের সাউন্ড কোয়ালিটি অনেক ভালো হবে। আর এরপরে ফোন কল অপশন রয়েছে, যে ফোন কল আপনারা ফোনে কানেক্ট করার পর যদি কোনো ফোন কল আসে তাহলে আপনারা এই ওয়্যারলেস এর মাধ্যমে আপনারা কথা বলতে পারবেন। এরপর এখানে স্মল বডি বিগ ভয়েস, অর্থাৎ ছোট বডির মধ্যেই বড় সাউন্ডের আপনারা কোয়ালিটিটি এখানে পাবেন। এরপর সিম্পল ওয়ান ক্লিক ব্লোন ইউজ, আপনারা ওয়ান ক্লিক এই অপশনটি। এই স্পিকারটা আমি এখন আপনাদের আনবক্সিং করে দেখাবো। এই মেটাল ওয়্যারলেস স্পিকারটি অনেকেই পছন্দ করেন, কারণ এই স্পিকারটি অনেক সাইজ ছোট এবং এর যে কার্যকরী ক্ষমতা অনেক ভালো ছোট হিসেবে, সেই হিসেবে অনেকেই পছন্দ করেন। আমি এখন আপনাকে এই স্পিকারটি একটু দেখাবো খুলে। আপনারা ভিডিওটি কন্টিনিউ করতে। এখানে দেখতে পাচ্ছেন যে স্পিকারটি এখন আমার হাতে। স্পিকারটির সাইজ অনেক ছোট হলেও স্পিকারটির অনেক পারফরমেন্স ভালো। আমি প্রায় কিছুদিন হলো নিয়েছি, হয়তোবা রিভিউ দিতে অনেক একটু দেরি হয়েছে। এই স্পিকারের কি কি সুবিধা রয়েছে আমি এখন আপনাদের জানিয়ে দেব। এখানে দেখতে পাচ্ছেন যে স্পিকারের এখানে পিছনে যে ইউএসবি কেবলটি রয়েছে, এই কেবলের মাধ্যমে আপনারা কিন্তু সার্চ করতে পারবেন। আর এখানে একটি দেখতে পাচ্ছেন যে বাটন রয়েছে, এই বাটনের মাধ্যমে কিন্তু এই স্পিকারটি অন হবে এবং অফ করতে পারবেন। আমি এখানে প্রেস করে নিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন স্পিকারটি অন হয়ে গেছে। এভাবে কিন্তু আপনারা খুব সহজেই অন করতে পারবেন এবং অফ করতে পারবেন। আর এখানে আরেকটি সুবিধা হলো, এই স্পিকারের পিছনে একটি রাবারের মতো স্মুথ একটি রাবার দেওয়া আছে, যার কারণে স্পিকারটি যখন আপনি কোথাও রাখবেন, বসিয়ে রাখবেন, সেক্ষেত্রে স্পিকারটি যখন আপনি মিউজিক প্লে হবে তখন আর এই স্পিকারটি কিন্তু কোনো নড়াচড়া করবে না, কারণ এখানে যে স্মুথ রাবারটি রয়েছে, রাবারের কারণে বসে থাকবে আর সহজে এদিক ওদিক কিন্তু এভাবে আপনি ধাক্কা দিলে দেখবেন যে সহজে সরে যাচ্ছে না, তার মানে স্পিকারের ঝাঁকুনিতে কিন্তু এটা সরে যাবে না। আর এই স্পিকারে এখানে দেখতে পাচ্ছেন যে ভিতরে যে একটি স্পিকার রয়েছে, স্পিকারটি অনেক সাইজ, পুরো বড় সাইজ স্পিকার, যার কারণে একটি 3 ওয়াটের একটি স্পিকার লাগানো আছে, যার কারণে খুবই একটি লাউড স্পিকার পাবেন। ছোট হলেও অনেক লাউড স্পিকার এই স্পিকারে পাবেন। এই স্পিকারের সঙ্গে আরেকটি ফাস্ট টিউনিং কর্ড পাচ্ছেন, যার মাধ্যমে আপনি খুব সহজে এই স্পিকারের মধ্যে লাগিয়ে আপনি এই স্পিকারটিকে সহজে বহন করতে পারবেন। অনেক সময় এটি ছোট হওয়াতে এবং গোল হওয়াতে হাত থেকে অনেক সময় পড়ে যায়। আর আপনি যদি এই কর্ডটি লাগিয়ে নেন তাহলে কিন্তু আর এই স্পিকারটি কিন্তু সহজে বহন করতে পারবেন এবং কখনোই হাত থেকে পড়ে যাবে না এবং নষ্ট হবে না। আর এখানে আরেকটি ইউএসবি কেবল দিয়েছে, যে কেবলটির মাধ্যমে আপনার বাসার যে স্মার্টফোনের চার্জার রয়েছে, চার্জার থেকে আপনি এই ইউএসবি কেবলটি লাগিয়ে আপনি অনায়াসে কিন্তু এখানে চার্জ করে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন যে একটি কেবলটি রয়েছে, এই কেবলের মাধ্যমে আপনি খুব সহজে চার্জ করে নিতে পারবেন। আমি এখন আপনাদের কানেক্ট করে দেখাবো যে এই স্পিকারটির সাউন্ড কোয়ালিটি কেমন।
আপনারা কন্টিনিউ করতে থাকুন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন। আর এই ধরনের ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। বাবা মানে কাছে ভালো যাচ্ছে ভালো দিন, বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ। বাবা মানে কাছে ভালো যাচ্ছে ভালো দিন, বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ। আমি যত এলো ভুলের অভিধান, বাবা তুমি সময় মতো সহজ সমাধান। আপনারা ইতিমধ্যে সাউন্ড কোয়ালিটি দেখেছেন, যা আসলে এই ওয়্যারলেস মিনি স্পিকারটি খুব ছোট হলেও এর লাউড স্পিকার কত সুন্দর, এবং এর স্টিরিও যে ওয়্যারলেস যে একটি পারফরমেন্স থাকায় যা সাউন্ড কোয়ালিটি অনেক ভালো। আপনারা খুব সহজেই আপনারা এইটি বহন করতে পারবেন, বিশেষ করে যারা পকেটে ব্যবহার করতে চান আর হচ্ছে বহন করতে চান খুব সুবিধা মতো, তারা কিন্তু এই স্পিকারটি ব্যবহার করতে পারেন। আশা করি আপনারা যারা এই ধরনের ৫০০ টাকার ভিতরে এরকম একটু ওয়্যারলেস স্পিকার কিনতে চান, তারা আপনাদের ভালো লাগবে। অবশ্যই ভালো লেগেছে ভিডিওটি। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি একটু লাইক দিবেন, শেয়ার করতে ভুলবেন না। আর এই ধরনের ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তাহলে আপডেট ভিডিওগুলো পাওয়ার সঙ্গে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন। আজ এ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ। থ্যাংক ইউ ফর ওয়াচিং দ্য ভিডিও।